আসসালামু আলাইকুম। এটা আমার গোডেক্স TT520 মার্ক টু একটা ফ্ল্যাশ লাইট। এই ফ্ল্যাশ লাইটটা আমি আমার ক্যানন 80D ক্যামেরার সাথে ইউজ করি। তো এটা ক্রয় করার কিছুদিনের মধ্যে আমি কিছু সমস্যায় ভুগতেছিলাম। সমস্যাটা ছিল ব্যাটারিগুলাতে একটু লাড়াচাড়া দিলে লাইন পায় না, এই অবস্থা। একটু কষা মাজা করলে লাইন পায়। তারপরে এরকম সমস্যা ছিল, ফ্ল্যাশ লাইটের রেড সিগন্যালটা আপ ডাউন করে, রেড সিগন্যালটা ব্লিঙ্কিং করে, কিন্তু ফ্ল্যাশ মারে না। এই সমস্যা চার্জ দিলে কয়েকটা ছবি তোলার পরে চার্জ শেষ হয়ে যায়। তো এই সমস্যাটার কারণে আমি আজকে এটারে নিজের মতো করে মডিফাই করে নিছি। তো মডিফাই করার পরে আমি অনেক ভালো একটা সার্ভিস পেতেছি এটাতে। তো এটার প্রবলেমটা ছিল ব্যাটারি বক্সটাতে। এই যে এটা আমি ফ্ল্যাশ লাইটটা খোলার পরে বক্সটা বের করে, বক্সের যে পাতিগুলা, টিনের পাতিগুলা ছিল, ওই পাতিগুলা জং ধরে সাদা সাদা হয়ে আপনার এই লুজ হয়ে গেছে কানেকশনগুলা। তো এই কারণে এই সমস্যাটা দিত, ব্যাটারিগুলা প্রপার অ্যাডজাস্ট হইতো না এটার সাথে। তো এই কারণে আমি এটা খুলে ফেলছি। খুলে আর মার্কেটে যাই নাই, মার্কেটে গেলে হয়তো পাবো না, এই কারণে আর মার্কেটে খোঁজাখুঁজি করে নিয়ে আমি নিজের মতো করে ব্যাটারিগুলা মডিফাই করে নিছি। আজকে আমি এটা কিভাবে মডিফাই করছি দেখাইতেছি। ব্যাটারিগুলো আমি একসাথে কানেকশন দিয়ে 6 ভোল্ট করে নিছি। 6 ভোল্ট করে নেওয়ার পরে আমি ব্যাটারির এই যে ফ্ল্যাশ লাইটের ভিতরে সার্কিটের সাথে পজিটিভ নেগেটিভের সাথে একবারে কানেকশন দিয়ে নিছি। আর চার্জ দেওয়ার জন্য আলাদা দুইটা লাইন বের করে নিয়েছি। তো আমি আপাতত মাসখানেক আমি এটারে দুইটা তারের সাহায্যে একটা চার্জার ইউজ করে চার্জ দিছি। দেখছি আগে পরীক্ষামূলকভাবে ওইভাবে এটা চালানো সম্ভব কিনা। তো আমি দেখতেছি ভালোই চলতেছে, আগের থেকে অনেক ভালো চার্জ থাকে, কোনো সমস্যাও করে না, কোনো লুজ কানেকশনও মারে না। এই কারণে আমি আজকে এটা সুন্দরভাবে টাইপ সি পোর্টের সাহায্যে সুন্দরভাবে চার্জিং সিস্টেমটা করব। এই দুটা তারের সাহায্যে একটা চার্জারের সাথে কানেকশন দিয়ে এতদিন আমি ইউজ করছি এটা। তো আজকে ভালোভাবে সুন্দরভাবে এই কাজটা একবারে ফ্রেশভাবে করে নেব। তো চার্জারটা অবশ্যই আপনার 6 ভোল্ট 250 মিলি অ্যাম্পিয়ারের হতে হবে। এর বেশি অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে চার্জ দিলে হবে না, ব্যাটারিগুলো নষ্ট হয়ে যাবে, গরম হয়ে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। তো আমি এই চার্জারটা সংগ্রহ করছি আমার বাচ্চার জন্য। একটা খেলনা গাড়ি ক্রয় করছিলাম, ওই গাড়িতে একটা 4 ব্যাটারি প্যাক ছিল। ওই ব্যাটারি প্যাকটা এই চার্জারটাতে চার্জ করার জন্য চার্জারটা গাড়ির সাথে দিছিল। ওই চার্জারটা আমি ইউজ করতেছি, একবারে ভালো একটা সার্ভিস পাইতেছি। এরকম একটা চার্জার সংগ্রহ করার জন্য কেউ যদি এরকম 4 ব্যাটারি প্যাক চার্জ করতে চান ভালোভাবে, তো এরকম 6 ভোল্ট 250 মিলি অ্যাম্পিয়ারের একটা চার্জার সংগ্রহ করলে চলবে। তা আমি এটা আজকে খুব সুন্দরভাবে টাইপ সি পোর্ট একটা এই ফ্ল্যাশ লাইটের সাথে অ্যাডজাস্ট করব, করে সুন্দরভাবে দেখাই দিতেছি কিভাবে করতে হয় কাজটা। আমি ব্যাটারিগুলো আগে ভিতরে ফিটিং করে নিছি, যে ফ্ল্যাশ মারতেছে খুব সুন্দর। আর যখন সমস্যা দিত তখন আমি এটারে চালাইয়া মজা পাই নাই, চার্জ থাকে না। এখনই সমস্যা, রেড সিগন্যাল ব্লিঙ্কিং করে, আবার একটু পরে চলে। তো এই ধরনের নানান সমস্যায় ভুগতেছিলাম ওই ব্যাটারি বক্সটার কারণে। এই কারণে আমি ব্যাটারিগুলো একবারে ভিতরে ফিটিং করে নিছি, যতদিন চলে। এরপরে সমস্যা হলে আবার খুলে ব্যাটারিগুলো চেঞ্জ করে নিব। আমি কয়েক জোড় ব্যাটারি ক্রয় করা লাগছে এই সমস্যার জন্য। আমি মনে করছি ব্যাটারিতে প্রবলেম, তা আমি চারটা ব্যাটারি প্রায় 2-3 বার ক্রয় করছি, 3 বারের মতো ক্রয় করছি একই সমস্যা। এই কারণে আমি এটা খুলে চেক দিলাম, চেক দিয়ে আমি এই সিস্টেম করে নিছি। এই যে দেখেন আমি টাইপ সি পোর্টটা বক্সের সাথে ফিটিং করে নিছি। আর চার্জার অবশ্যই আমি যেটা বলছি ওইটা ইউজ করতে হবে, 6 ভোল্ট 250 মিলি অ্যাম্পিয়ার, এর বেশি ইউজ করা যাবে না। আর বেশি ইউজ করা যাবে যখন আলাদা সার্কিটের সাহায্যে এটা ব্যাটারিগুলো চার্জ দেওয়ার ব্যবস্থা করা যাইব, তখন আবার যে কোনো চার্জার ইউজ করা যাবে, সমস্যা নেই। এই চার্জারটা হলো 6 ভোল্ট 250 মিলি অ্যাম্পিয়ার। এটা বাচ্চাদের গাড়ির সাথে আমি পাইছিলাম, এটারে এখন এই কাজে ইউজ করতেছি।